আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো এসিডিসি যে সিলিং ফ্যানগুলো ওগুলা অরিজিনালি কত ওয়াট, কারেন্ট থেকে চালালে কত ওয়াট খরচ করে এবং ব্যাটারি থেকে চালালে কত ওয়াট খরচ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা এসি ওয়াট মিটার আছে আর একটা ডিসি ওয়াট মিটারও আছে। তো এগুলো দিয়ে আমি আজকে আপনাদের প্রমাণ সহকারে দেখাবো এই এসিডিসি ফ্যানগুলা কারেন্ট এবং ব্যাটারি থেকে চালালে কত ওয়াট লোড খরচ করে। তো আমি ফ্যানের কানেকশনটা করে নিয়েছি। এটা হচ্ছে এসি 220 ভোল্টের লাইন আর ব্যাটারির লাইনটা আমি লাগিয়ে দিয়েছি। এখানে যে ছোট দুটো তার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেগুলেটরের লাইন। তো আজকে আমি রেগুলেটর ব্যবহার করব না। আর এটা হচ্ছে রিমোট কন্ট্রোলের আইআর সেন্সর। তো আমি ফ্যানটা ফিটিং করে নিয়েছি। আপনারা দুইটা তার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এসি লাইনের আর একটা হচ্ছে ডিসি লাইনের। তো আমার এখানে 12 ভোল্ট 20 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি একটা প্যাক আছে। এই ব্যাটারিটা দিয়ে আমি আজকে এই ফ্যানটা চালাবো এবং কারেন্টের লাইনটাও আমি এখানে করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি ব্যাটারির লাইনটা দিব এবং দেখব কত ওয়াট লোড খরচ করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু শো করতেছে কত ভোল্ট, কত এম্পিয়ার এবং কত ওয়াট যাইতেছে। যেহেতু এই ফ্যানগুলো আস্তে আস্তে রানিং হয় তার কারণে কিন্তু আস্তে আস্তে ওয়াটটা বাড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে 12.5 ভোল্টের মতো এবং এম্পিয়ার দেখাচ্ছে 4.22 এম্পিয়ার আর ওয়াট দেখাচ্ছে 52 ওয়াটের মতো। আর সাধারণত এসি সিলিং ফ্যানগুলো 80 থেকে 100 ওয়াটের মতো হয়ে থাকে, আর সেই জায়গায় এই ফ্যানটা কিন্তু মাত্র 50 ওয়াটের মতো, 50 থেকে 52 ওয়াট। তো এখন আমরা কারেন্ট থেকে চালিয়ে দেখব কি পরিমাণ ওয়াট খরচ করে এই ফ্যানটা। তাই আমি প্রথমে ব্যাটারির লাইনটা খুলে নিব, তারপর কারেন্টের লাইনটা লাগিয়ে দেব। আপনারা চাইলে দুইটা কানেকশন একসাথেও করতে পারবেন। যখন কারেন্ট থেকে দিবেন তখন ব্যাটারি লাইন অফ থাকবে, অটোমেটিক কারেন্ট থেকে চলবে। তো এখন আমি কারেন্টের লাইনটা দিতেছি। আমি কারেন্টের লাইনটা দিয়ে দিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়াট দেখাচ্ছে প্রায় 51 ওয়াটের মতো। এখন কিন্তু এই ফ্যানটা কারেন্ট থেকে চলতেছে, তো কারেন্ট থেকেও প্রায় সেম একই ওয়াটের মতো, প্রায় 51 ওয়াটের মতো দেখাচ্ছে। আর যখন ব্যাটারি থেকে দেখিয়েছিলাম তখনও কিন্তু 51-52 ওয়াটের মতো দেখাচ্ছে। তো এখন আমি স্পিডটা একটু কমিয়ে দিব, 3-এর মধ্যে দিয়ে দেখব কত ওয়াট লোড খরচ করতেছে। তো এখন কিন্তু স্পিডটা কমিয়ে দিছি। এখানে দেখতে পাচ্ছেন 30 থেকে 32 ওয়াটের মতো খরচ করতেছে এবং 3-এর মধ্যে কিন্তু মোটামুটি ভালো বাতাস লাগতেছে। এখন আমি আরও স্পিডটা কমিয়ে দিব, মোটামুটি 1-এর মধ্যে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখন মোটামুটি 9 থেকে 10 ওয়াটের মতো লোড নিতেছে। তো এই ফ্যানটা কিন্তু ফুল স্পিডে মোটামুটি 50 থেকে 52 ওয়াট এবং লো স্পিডে মোটামুটি 10-12 ওয়াটের মতো খরচ করে। তো এখন আমরা আবার ফুল স্পিডে দিয়ে দেখব। এখন আমরা 5 নাম্বার স্পিডে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটটা আবার বাড়তেছে এবং এই ফ্যানটা ডিসি থেকে এবং এসি থেকে প্রায় একই সমান ওয়াট লোড খরচ করতেছে। তো এখন আমরা দেখব যখন কারেন্টের সাথে লাইন দেওয়া থাকে তখন কি ব্যাটারি থেকে লাইন নেয় কি না বা লোড নেয় কি না। তো এখন আমরা ব্যাটারির কানেকশনটাও দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড একেবারে 0 দেখাচ্ছে, তার মানে যখন কারেন্টের লাইন দেওয়া থাকবে তখন ব্যাটারি থেকে চলবে না, শুধু কারেন্ট থেকেই চলবে। যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে নিবে। তো এখন আমরা কারেন্টের লাইনটা খুলে দিব, তারপর দেখব ব্যাটারি থেকে নেয় কি না। আমরা কারেন্টের লাইনটা খুলে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন ব্যাটারি থেকে চলতেছে এবং আগের ওয়াট প্রায় 52 ওয়াটের মতো দেখাচ্ছে। তার মানে যখন এই ফ্যানটা কারেন্টের সাথে কানেকশন দেওয়া থাকবে তখন ব্যাটারি থেকে চলবে না, যখন কারেন্টের লাইন অফ করে দিবেন অথবা কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক ব্যাটারি থেকে এই ফ্যানটা চলবে। তা আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। তো এই ফ্যানটা যদি আপনাদের কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে এই ধরনের আরও নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অন করে দিন।